সো হ্যাঁ গাইজ, দিস ইজ বিপ্লব, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এমটিডিজে ব্লগ। তোমরা আগের ব্লগে অনেকেই দেখতে চেয়েছিলে যে আমার অ্যারাউন্সের 5050 অ্যাম্পলিফায়ারটা। তো চলো সেটারই রিভিউ আর টেস্টিং আজকে দেখতে। তো গাইজ, এই যে আমাদের অ্যাম্পলিফায়ার। চলো এবার অ্যাম্পলিফায়ারের ফ্রন্ট লুকটা তোমাদের আগে দেখাবো, আসো। এই যে আমাদের দেখো, এখানেই আমাদের ব্র্যান্ডিং রয়েছে অ্যারাউন্সের, দেখতে পাচ্ছ। তারপরেই রয়েছে আমাদের পাওয়ার ইন্ডিকেটর, তারপর পাওয়ার অন অফ সুইচ, তারপরে এদিকে রয়েছে চ্যানেল 1 ভলিউম কন্ট্রোল, চ্যানেল 2 ভলিউম কন্ট্রোল। আর এইখানেই তুমি দেখতে পাচ্ছ, দেখো সিগন্যালের ইন্ডিকেটর রয়েছে আর এই যে ক্লিপের ইন্ডিকেটর রয়েছে। তো এটা তো তোমরা সবাই জানোই। আর এই যে প্রোটেক্টটা হচ্ছে মেশিন যখন কোনো একটা প্রবলেমে হবে তখন প্রোটেক্টটা জ্বলবে। যেমন তোমার স্পিকারের প্রবলেম হতে পারে, ভিতরের ইন্টারনাল কোনো শর্ট হয়ে যেতে পারে, তখন এই তো চলো এবার মেশিনের পিছনে কি আছে সেইটা আগে তোমাদেরকে। আমাদের ব্যাক প্যানেলে রয়েছে প্রথমেই এই যে টার্মিনাল, তারপরে স্পিক অন দুটোই পেয়ে যাচ্ছ তুমি স্পিকারের জন্য। তারপরে এই যে সিঙ্গেল ফ্যান, এই মেশিনটাতে সিঙ্গেলই ফ্যান থাকে, তবে ফ্যানের দিক দিয়ে কোনো সমস্যা নেই। আমি বহুত দিন ধরে মেশিনটা চালাচ্ছি, তোমরা নো ডাউট নিতে পারো। তারপরে আমাদের চ্যানেল 1 2 পুস্টিং জ্যাক, তারপরে রয়েছে এক্সএলআর কেবিল। তুমি যে কোনো একটা দিয়ে ইন করতে পারো, একটা দিয়ে লিঙ্ক করে আর একটা অ্যাম্পলিফায়ারে নিতে পারো। আর মেইনলি এর ভিতরে দেখতে পাচ্ছ তোমার 10খানা সুইচ আছে, একদম ছোট দেখতে পাচ্ছ। তো সুইচের কিছু কাজ আছে, সেগুলো তোমাদেরকে বলে দিই। যেমন ধরো ক্লিপ লিমিটার অন করতে পারবে, 30 ইয়ার্স ফিল্টার অন করতে পারবে, তারপরে তুমি স্টিরিও প্যারালাল করতে পারবে, ব্রিজ করতে পারবে, ফিল্টার আছে অন অফ করার। এই ব্যাস এর পিছনের ক্রসওভার সেটিং। তো গাইস, এই দুটো টপ আজকে আমরা এই অ্যাম্পলিফায়ার টেস্ট করব। তো চলো, অ্যাম্পলিফায়ারের এই যে কর্ড দেখতে পাচ্ছ, দুটো সিম্পলি লাগিয়ে আমরা স্পিকার নিয়ে এসেছি। এবার এই দুটোকে আমরা মেশিনে লাগিয়ে দেব সিম্পলি। চ্যানেল 1-এ একটা, চ্যানেল 2-তে একটা। আর মেশিনটা এখন বর্তমান প্যারালাল মুড করা আছে, তো আমরা চ্যানেল 1 থেকে আউটপুটটা নিয়ে নেব। এই একটা কর্ড দিয়েই দু সাইড চলবে। তো চলো এবার মিক্সচারটা লাগিয়ে নিই। সো আমরা এই যে আমাদের স্ট্রেঞ্জারের SM6টা লাগিয়ে নিয়েছি। এবার চলো কর্ডটা লাগিয়ে দেব। দেখতে পাচ্ছ আমাদের সেটআপ রেডি। তো চলো এবার সাউন্ড টেস্টিংটা শুরু। विश्वविनोदिनी नन्दनुते गिरिवरविन्द আজকের ভিডিওটা অবধি ছিল। ভিডিওটা তোমার কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।